বাবা মুখের মধ্যে বরফ ঢুকে গেছে বন্ধুরা। বিশাল স্নোফল হচ্ছে, বিশাল বিশাল স্নোফল হচ্ছে, বিশাল। গুড মর্নিং ফ্রম লাচুং। আমরা এখন সকালে হাঁটতে বেরিয়েছি আর তোমাদেরকে ভিউ দেখাতে এসেছি। তো ভিউগুলো প্রথমে দেখাই এক এক করে। ফার্স্টে এইটা দেখো, ঝর্ণাটা পড়ছে দেখো কত উপর থেকে। কি অপূর্ব লাগছে দেখো বন্ধুরা। এই পাশের ভিউটা এবার তোমরা দেখো, ওই দেখো পুরো স্নোপিক মাউন্টেন, দেখেছ কি সুন্দর লাগছে সকালবেলা। এখন সকাল বাজে 6টা। আমরা একটু হাঁটতে হাঁটতে এই লাচুং নদীর কাছে যাব, ঠিক আছে? আর তোমাদেরকে ভিউটা দেখাই, চলো। এখন যেখানটা দাঁড়িয়ে আছি, এই দেখো ঝর্ণার জলটা এখান থেকে আসছে, আর ঝর্ণাটা ওই দেখো মাথার উপরে, ওইখান থেকে হয়ে এইভাবে এসে এইখান দিয়ে আসছে, আর এটাই গিয়ে একদম লাচুং নদীতে মিশছে। তো চলো সামনে লাচুং নদীতে যাই। আর ওই সামনে দেখো স্নোপিক মাউন্টেন, এখানে ভর্তি স্নোপিক মাউন্টেন। কোনটা ছেড়ে কোনটা দেখবো? হাঁটতে হাঁটতে এসে এরকম জায়গায় এসে দাঁড়ালাম। এই দেখো সামনে বয়ে চলেছে একদম লাচুং নদী, এই দেখো কি জলের পেশা। আর আমরা এখন ওই ব্রিজটার সামনে যাব, সামনে ওই ব্রিজটার সামনে যাব। আর বন্ধুরা তোমাদেরকে এই ভিউটা একবার দেখো, জাস্ট এই ভিউটা দেখো কি অপূর্ব লাগছে। ফাইনালি এখন এসে পৌঁছালাম সেই ব্রিজটার সামনে। আর এইখানে নদীটা দেখো কি জলের স্রোত, দেখো নীল জল, পুরো নীল জল। আজকে সকালে আমাদের ব্রেকফাস্টটা দিয়েছে কি রুটি, আর এদিকে ঘুগনি, আর এদিকে হচ্ছে চা। পূজা দিকে রুটি ঘুগনি খেতে ব্যস্ত, খেয়ে নিই, তারপরে মোটো ব্লগে তোমাদের সাথে কথা হবে। আমরা এখন যাব ডাইরেক্ট 0 পয়েন্ট। ওটো 0 পয়েন্ট ঘুরে তারপরে ইয়ামথাং ভ্যালি হয়ে তারপরে আবার ব্যাক টু হোমস্টে, ঠিক আছে? চলো লেটস গো। একদম
সময় এখন 9:25। আমরা বেরিয়ে পড়েছি এখন 0 পয়েন্টের উদ্দেশ্যে। তো ওয়েদার হচ্ছে এখন এরকম ক্লাউডি, হালকা হালকা রোদ, ঠান্ডা আছে, খুব একটা বেশি লাগছে না। ঠিক আছে, গ্লাভস নিয়ে নিচ্ছি, আমার টপ বক্সে গ্লাভস রয়েছে, যদি খুব বেশি উপরে ঠান্ডা লাগে তো গ্লাভস পরে নেব। এবার আস্তে আস্তে আমরা অল্টিটিউড গেইন করতে শুরু করব থেকে। আর বন্ধুরা ভিউ দেখো জাস্ট, সামান্য একটু অফরোডিং আছে, সামনে আবার ওয়াটার ক্রসিং। ও বন্ধুরা জাস্ট ভিউটা দেখো কি অপূর্ব লাগছে। আমার লেফট সাইডে পাহাড়টা এতটা খাড়া দেখো, মেঘগুলো। আর এইদিকের ভিউটা দেখো। It's funny how it all played out. Broken dreams seldom get realized. For me you were a part of life that escaped and left me outside. Just look at the view. ওফ কি অপূর্ব লাগছে দেখো ঝর্ণাটা। Yumthang 20 kilometer. But who could see the wheel of time and that you were still a friend of mine? Our story wasn't over yet. আমি ক্যামেরা বন্ধই করতে পারছি না, মানে প্রত্যেকটা টার্নে এত সুন্দর সুন্দর মানে দৃশ্যগুলো, মানে বলে বোঝাতে পারবো না। আর সামনে দেখা যাচ্ছে স্নো পিক মাউন্টেন। আমার গোপ্রোতে কতটা আসছে আমি বুঝতে পারছি না। হ্যাঁ আর রোড কন্ডিশন বন্ধুরা দেখো, ইয়ামথাং ভ্যালির যাওয়ার রাস্তাটা ন্যারো আছে কিন্তু ভালো। আবার এখানটা কিছুটা অফরোডিং পাবে। আর এই দেখো সামনে থেকে ঝর্ণার জলে বয়ে আসছে, আর এখানটা ভালো অফরোডিং আছে, এটা ভালো অফরোডিং আছে। বন্ধুরা দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, হাতেই প্লাস্টিকের গ্লাভস জড়িয়ে নিয়েছি, তারপরে গ্লাভস পরে নিয়েছি। আর উপরে এত ঠান্ডা লাগছে, খালি হাতে আর চালানো যাচ্ছে না। পাহাড়ি ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে দেখো। আর এখানে দেখো ঝর্ণার জলগুলো এদিক দিয়ে বয়ে আসছে। আর বন্ধুরা এদিকে বৃষ্টিও হচ্ছে ঝিরিঝিরি। Tell what's coming next. The journey is not ours to control. The journey is not. দেখো সামনের রাস্তাটা দেখো বন্ধুরা, আবার একটা ওয়াটার ক্রসিং। আর এদিকে ভিউ দেখো, সেই ক্যালেন্ডারে যেমন পিকচারগুলো হয় না, পুরো একদম সেম টু সেম। সামনে আবার একটা ওয়াটার ক্রসিং। আর এই পাহাড়ি ফুলগুলো ফুটে উঠেছে দেখো, পুরো লাল টকটকে হয়ে রয়েছে একদম। এগুলো কি ফুল জানি না।
এখান থেকে ইয়ামথাং বলছে 13 কিলোমিটার, ইয়ামথাং 27। ইয়ামথাং মানে হচ্ছে আই থিঙ্ক 0 পয়েন্ট, ওটাই হচ্ছে লাস্ট পয়েন্ট। বন্ধুরা গাছগুলো দেখো, খালি কেমনভাবে যেন সেই খাঁচ কাটা হয়ে রয়েছে। দেখো প্রত্যেক কটা গাছগুলো, এগুলো কি কারণ হয়েছে জানি না। দেখো প্রত্যেকটা গাছগুলো কেমন টাইপের। আর এদিকে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। রাস্তা দেখো বন্ধুরা, পুরোটাই ধসপ্রবণ এলাকা। এগুলো উপর থেকে সব নিয়ে চলে এসছে মনে হচ্ছে। ওই দেখো, আর উপরে চুমড়ি গাই চড়ছে। ওই দেখো কত চুমড়ি গাই। It's funny how it all played out. Broken dreams seldom get realized. For me you were a part of life that escaped and left me outside. ওই দেখো একটা ওয়াটারফলস। বাবা এটা ভালো খাড়াই আছে, ভালো খাড়াই। জাস্ট ওয়েদারটা দেখো কি কন্ডিশন হয়ে রয়েছে। আর ও ডান দিকে দেখো একটা বিশাল বড় ওয়াটারফলস। আর এই দেখো তুষার ধস কোথায় চলে এসছে পুরো আমার লেফট সাইডে। আর পাহাড়ি ফুলে ভরে গেছে বন্ধুরা, পাহাড়ি ফুলে ভরে গেছে। দেখো কি অপূর্ব দৃশ্য হয়ে রয়েছে। দেখো এইদিকে চারিদিকে শুধু রডোডেনড্রন। দেখো পুরো রডোডেনড্রন এগুলো। দেখেছো বন্ধুরা ফুলগুলো দেখো শুধু। আর প্লাস্টিকে সইছে না বন্ধুরা, হাত পুরো জমে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা ইয়ামথাং ভ্যালি ঢুকছি। আগে এইটা গ্লাভসটা পরে নি। আর এই ভিউটা দেখো তোমরা ততক্ষণে। হাতটা জমে যাচ্ছে। আর 6 কিলোমিটার বাকি বন্ধুরা ইয়ামথাং ঢুকতে। দেখো ঠান্ডা এত ধোঁয়া উঠছে পুরো এখানে। আর ফুলগুলো কি সুন্দর লাগছে, সব জড়ে গেছে ফুলগুলো। আর এই দেখো সব রডোডেনড্রন, ভর্তি রডোডেনড্রন এখানে হয়ে রয়েছে। দেখো এটা পুরো ল্যান্ডস্লাইড জোন। দেখেছো পাথরগুলো দেখো কি বড় বড় বোল্ডার গুলো ভেঙে পড়ে চলে এসছে এদিকে। কত বড় বড় পাথর দেখো। আবার ওয়াটার ক্রসিং। চ চ চ চ দেখেছো
চ চ চ চ। চারিদিকে শুধু রডোডেন্ডন রডোডেন্ডন আর রডোডেন্ডন, তো ভরে রয়েছে এখানে। উফ, অপূর্ব লাগছে। আমরা অলমোস্ট চলে এসেছি ইয়ামথাং, মনে হচ্ছে হট স্প্রিং ক্যাফে। এখানে অনেকগুলো ক্যাফে ট্যাফে আছে। আরে বাবা, সামনে আবার একটা ওয়াটার ক্রসিং আছে। আমরা এখন ইয়ামথাং ভ্যালি ছেড়ে আগে যাচ্ছি হচ্ছে তোমার জিরো পয়েন্ট দেখে এসে তারপর ইয়ামথাং ভ্যালি ওই নিচে যাব, গিয়ে ভিডিও করব, ফটো তুলবো, তারপরে আমরা হোমস্টের দিকে চলে যাব। আর এখানে রডোডেন্ডনে ভরে গেছে পুরো ইয়ামথাং ভ্যালি। দেখো সামনেই, দেখো কত বড় পাহাড়ের উপরে, বাপ রে বাপ, পুরো সাদা হয়ে গেছে ধবধবে। জাস্ট ভিউটা দেখো বন্ধুরা, এদিকে বৃষ্টি হয়ে পুরো একাকার হয়ে গেছে, আর এদিকে রাস্তা দিয়ে ধোঁয়া উঠছে ঠান্ডায়। আমাদের এখনো অল্টিটিউড গেইন করতে হবে। ও কতটা ভয়ঙ্কর এই জায়গাটা, কতটা ভয়ঙ্কর দেখো। কি অবস্থা হয়ে রয়েছে একদম। দেখেছো আমাদেরকে সেই যে বাইকগুলো যাচ্ছে ওই উপরে উঠতে হবে। বন্ধুরা ওয়েদার দেখো, পুরো মেঘের মধ্যে দিয়ে গাড়ি চালাতে হচ্ছে, আর চারিপাশে বরফ। বন্ধুরা ওয়েদার দেখো, আমরা মেঘের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছি, আর চারিপাশে দেখো কি পরিস্থিতি হয়ে রয়েছে। আর এগুলো সব বরফ, নতুন বরফ, এগুলো একদম ফ্রেশ বরফ। সব দিকে ফিরছে এরা। বন্ধুরা স্নোফল হচ্ছে, আমরা স্নোফল পাচ্ছি। দেখো বাইকের মধ্যে দিয়ে চলে আসছে একটা। আমি আস্তে আস্তে কথা বলছি, কেন আমরা অনেকটা হাই অল্টিটিউডে চলে এসেছি, একটু ব্রিদিংয়েরও অসুবিধা হচ্ছে না খুব একটা বলবো, তবুও আমাদেরকে নিজেদের মতো করে কথা বলতে হবে আস্তে আস্তে। তো স্নোফল হচ্ছে, বাইক চালাচ্ছি, একটা আলাদাই এক্সপিরিয়েন্স নিচ্ছি আমি।
আমার রেল লাইনে পড়ছে, বাইকে চলে আসছে। আমার ব্ল্যাক বিস্টের মধ্যে পড়ছে বন্ধুরা। আর আমাদের যেতে হবে 6.7 কিলোমিটার। দেখো দেখো এগুলো সব ফ্রেশ বরফ। আমার স্নো পুরো একদম হেলমেটের মধ্যে চলে আসছে। ভাইজারটা বন্ধ করলে অসুবিধা হচ্ছে চালাতে, ওই জন্য ভাইজারটা খুলে রেখেছি। এর মনে হচ্ছে একটা অন্য রিজনে চলে এলাম। সিরিয়াসলি দেখো প্রাকৃতিক দৃশ্যটা দেখো বন্ধুরা, এটা মনে হচ্ছে যেন অন্য রিজিয়নে চলে এলাম। আর এই পাহাড়টা দেখো বন্ধুরা, পুরো সিনেমায় যেরকম আমরা দেখি, মুভিতে যেরকম দেখি, পুরো ওইরকম দেখো ভ্যালিগুলো লাগছে। আর 6 মিনিট লাগবে অ্যাকর্ডিং টু গুগল ম্যাপ। 2.8 কিলোমিটার 0 পয়েন্ট। আর এখানে কোনো নেটওয়ার্ক নেই, আমি অফলাইন ম্যাপ ডাউনলোড করে ইউজ করছি। স্টোন ক্রাশার, ও বন্ধুরা এই পাহাড়টা দেখো কি লাগছে দেখো। জাস্ট ফাটাফাটি লাগছে বন্ধুরা। দেখো ডান দিকের পাহাড়গুলো দেখো শুধু, কতটা আমরা জার্নি করে চলে এসেছি। বাবা মুখের মধ্যে বরফ ঢুকে গেছে বন্ধুরা। বিশাল স্নোফল হচ্ছে, বিশাল স্নোফল হচ্ছে, বিশাল স্নোফল হচ্ছে দেখো। কিন্তু এটা খুব খারাপ, আমাদেরকে তাড়াতাড়ি রিটার্ন করতে হবে। ওরে বাপরে কত স্নোফল হচ্ছে। খুব সাবধানে যেতে হবে। বুঝতে পারছি না এখানে ব্ল্যাক আইস এসেছে কিনা। আহ 950 মিটার আমরা অলমোস্ট পৌঁছে গেছি আমার ব্ল্যাক বিস্টকে নিয়ে। এই এক্সপিরিয়েন্স কোনোদিনও ভুলবো না। যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছি, আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে।
রিফ্লেকশন হচ্ছে, দেখেছো সূর্যের আলোতে? তাকানো যাচ্ছে না, চোখের পক্ষে ক্ষতিকারক। দেখো দেখো বন্ধুরা, দেখো আর উপভোগ করো তোমরা এই ভিডিওর মাধ্যমে। যারা আসতে পারছো না তারা এই ডিজিটালি ফ্রেম বন্দি করে নিয়ে যাচ্ছি যেগুলো, সেইগুলো দিয়ে খেয়ে তোমরা উপভোগ করো। ফাইনালি আমার ব্ল্যাক বিস্টকে নিয়ে চলে এসেছি 0 পয়েন্ট। ইয়েস, আনাদার অ্যাচিভমেন্ট আনলক। দেখি কোথায় পার্কিং আছে আগে। তো সিচুয়েশন হচ্ছে এখন এরকম, দেখো মারাত্মক বড় আছে। ওয়েদার খারাপ হয়ে গেল। বেরিয়ে যাবো এবার আমরা। ঠিক আছে চলো, বেরিয়ে পড়েছি আমাদের হোমস্টের উদ্দেশ্যে। আর ওয়েদার এখানে প্রচুর খারাপ হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমরা নিচে নামবো। প্রচুর স্নোফল হচ্ছিল, আমাদেরকে দেখালাম। এত জোরে স্নোফল হচ্ছিল আর বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি। এই দেখো স্টিল না এখনো স্নোফল হচ্ছে। দেখেছো বন্ধুরা, পাথর দেখো সব, এরিয়াটা পুরোগুলো সব ল্যান্ডস্লাইড জোন, বড় বড় সব পাথর। আমরা 0 পয়েন্ট করে এসে এখন ইয়ামথাং ঢুকছি। সময় হচ্ছে এখন 2:34। উপরে দেখলে তো তোমরা কি স্নোফল হচ্ছে, বাপরে বাপ। আমরা এখন ইয়ামথাং ভ্যালি। কেমন লাগছে বলো? ভ্যালিটা দারুণ। আজকে আমরা দুটো জায়গা দেখলাম, দুটোই খুব ভালো দেখেছি। তো প্রবলেম হচ্ছে একটাই হলো, 0 পয়েন্টে স্নোফল এত হচ্ছিল না, ওখানে একটু ঠান্ডার জন্য আমার কষ্ট হয়েছে। আদারওয়াইজ অসাধারণ। মানে 0 পয়েন্টে যাওয়ার রাস্তাটাতে তোমরা যদি অ্যাকচুয়ালি ওখানেও না যেতে পারো, যেতে যেতে তুমি এত স্নো ক্যাপ মাউন্টেন দেখবে, মন ভরে যাবে। পয়সা উসুল আর কষ্ট করে জার্নি করাটা উচিত। রাস্তা সম্বন্ধে বলো। রাস্তা কিন্তু 90% ভালো, টার্ন আছে, খুব শার্পও বলবো না। ইয়াংথাং এর পর থেকে 90% রাস্তা ভালো, খুব সামান্য কটা অফরোডিং আছে। আর রডোডেন্ড্রন দেখি দাও ভিউয়ার্সদের। জাস্ট অসাম লাগছে বন্ধুরা, জাস্ট অসাম লাগছে। পুরো ভর্তি হয়ে রয়েছে রডোডেন্ড্রনে। আর এদিকে ভিউটা দেখো, ভ্যালি অফ ফ্লাওয়ার্স ইয়ামথাং। ওখানে প্রচুর ঘুরে বেড়াচ্ছে, এখানে অনেক টুরিস্টরাও এসছে, ফটো তুলছে। ওইটা হচ্ছে একটা স্তূপা, ঠিক আছে?
মুহূর্তে নদীর পাড়ে এলাম। এটা হচ্ছে ইয়ামথাং ভ্যালির পাশে। এই নদীটাই হচ্ছে লাচুং নদী। আর জলের কালারটা দেখো, পুরো টার্কিশ যে ব্লু হয় সেই ব্লু কালার একদম। আমরা এখন ইয়ামথাং ভ্যালি ভিজিট করে এখন টুয়ার্ডস চলেছি আমাদের হোমস্টে লাচুংয়ের দিকে। ইয়ামথাং ভ্যালি থেকে আমরা হোমস্টেতে এসে পৌঁছালাম প্রায় 4:30 বেজে গেছে। তারপরে আমরা লাঞ্চ করলাম, স্নান করলাম, ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন এসছি সন্ধ্যেবেলায়, এখন প্রায় 6টা বাজে। এসে এখন আমি চা খাবো, চা আসবে, দাদা একটু চা দেবে, চা খেয়ে তারপরে উপরে গিয়ে একটু রেস্ট করে তারপর ডিনার করে আজকের মতো প্যাক আপ। কালকে আমরা লাচুং চেক আউট করে টুয়ার্ডস আমরা গ্যাংটক যাব। ঠিক আছে, চলো আবার রাতে ডিনারের সময় তোমাদেরকে শেয়ার করব রাতে কি কি খাবার খেলাম আমরা। ঠিক আছে, আমাদের রাতের ডিনার চলে এসছে। রাতে আমাদের ডিনারে কি দিয়েছে আজকে? ভাত, স্কোয়াশের তরকারি, আর এদিকে হচ্ছে চিকেন। পূজার বহুত ঠান্ডা লেগে গেছে এখানে। সত্যি যে ওই কি হলো বলো এটাকে, স্নোফলের ভিতর থেকে হেভি ঠান্ডা লেগেছে, ফার্স্ট বাইট হয়েছে। হ্যাঁ ঠিক আছে, চলো খেয়ে নিই।